আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটা এইচপি মনিটর নিয়ে কথা বলবো। তা আমাদের হাতে যে মনিটরটি আছে সেটির মডেলটি হলো V194। এটি মূলত 19 ইঞ্চি 18.5 মনিটর বলি। তো এটা সমস্যা হলো, প্রথমেই বলে গেছে নো পাওয়ার। সমস্যাটা হলো মূলত নো পাওয়ার। আমরা এটা পাওয়ার দেবো না, কারণ হচ্ছে এটার যে ঘটনা সেটা হলো যে এটা ফায়ার করেছে বা পিছন থেকে ধোঁয়া উঠেছে, তো এই জন্য আমরা পাওয়ার দেবো না। তো চলুন সরাসরি আমরা দেখি আগে খুলে। এই হলো আমাদের ব্যাক পার্টটি খোলা। এখন আমাদের খুলতে হবে কি এলইডি কেবলটি খুলতে হবে, প্যানেল এলভিডিএস কেবলটিও খুলতে হবে। এরপরে আমাদের মেনুটাও খুলতে হবে। খুললাম, চলুন আমরা, এই হলো আমাদের পাওয়ার বোর্ড, আমরা এটাও খুলে দেখি। দেখুন, কথা এবং কাজ দুইটাই মিল আছে। আপনারা এই যে আইসিটি আছে, এই আইসিটি নর্মালি এখানে কালো হয়ে গেছে। যদি আপনারা একটু খেয়াল করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে এই যে এটা হলো বার্ন কেস। এটা আসলে ক্যামেরা কতটুকু আসতেছে সেটা আমার জানা নেই, তবে এই যে এই সাইড থেকে বোঝা যায় যে এটা পোড়া। তো এইটাই হলো মূলত ফায়ার করে এখান থেকে যে লেয়ার আছে, আমাদের যে লাইনটি আছে এখানে, সেটি নাই হয়ে গেছে। এই হলো মূল সমস্যা। তো যাই হোক, আমাদের যে পালসের যে আইসিটি আছে সেটা হলো খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের আসলে এখানে কি করণীয় আছে বা কী আসা বিষয়, আমরা আসলে এই ভিডিওটি আপনাদের মাঝে শর্টকাটে এটার সমাধান দেখাবো। এখন এইখানে যেহেতু আমাদের এই পালসের আইসিটি খারাপ হয়েছে এবং লেয়ারটিও নষ্ট হয়ে গেছে, তো সাধারণত আমাদের এই আইসি খারাপ হলে এই আইসিগুলো অ্যাভেলেবেল না মার্কেটে, তো আমরা এখানে কয়েকটাভাবে মডিফাই করতে পারি। তো এটাতে আমরা KLY দিয়ে করতে পারি, আমরা এটাতে STR 665 দিয়ে করতে পারি, বা আরও অনেক রকমের সার্কিট বোর্ড পাওয়া যায়, সেগুলো দিয়ে করতে পারি। অনেকে অনেকভাবে করে। তো আজকে আমি যেটা দেখাবো এটা খুব শর্টকাট। এই শর্টকাটটা দেখাবো যে আমরা আসলে এখানে কয়টা ডিভাইস দিয়ে আমাদের এই শর্টকাট মডিফাই করা হবে। তো এর মধ্যে একটি ডিভাইস আছে যেটা আমরা ব্যবহার করব। তো চলুন আমাদের সাথে থাকুন, আমরা মডিফাইটা করার চেষ্টা করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। তো আমরা কানেকশনগুলো করে নিই। তো আমরা ডিভাইসটি কানেকশন করে নিছি। এখন আমাদের এই আরেকটা ডিভাইস প্রয়োজন আছে, সেটাও আপনারা দেখতে থাকুন। তো আমাদের এখানে সবগুলোই কানেকশন হয়ে গেছে এবং আমরা এখানে যে ওয়ারিং করে প্রয়োজন আছে তারগুলো সেগুলো সব করে ফেলছি। এখানে আরেকটা সার্কিট আছে। তো চলো আমরা দেখি যে সমস্যাটা, আমরা যে কানেকশনগুলো করেছি আমাদের ইয়াটা অন হয় কিনা, ভিডিও পাওয়ারটি অন হয় কিনা সেটা একটু দেখে নিই। তো পাওয়ার দিলাম, সুইচ, দেখুন পাওয়ার চলে এসেছে। এখন আমাদের কাজ হলো যে আমরা সব কিছু লাগাবো, প্যানেলের কেবল লাগাবো, এলভিডিএস কেবল, এলইডি কেবল। তো চলুন আমরা সবগুলো বসাই নিই একবারে। এই হলো আমাদের প্যানেল এলভিডিএস কেবল, সেটাও লাগালাম, আঠাটো দিয়ে দিলাম। তো চলুন আমরা পাওয়ারটি দিই, দেখি। দেখুন আমাদের এখানেও ছবি চলে আসে, চেক দ্য সিগন্যাল কেবল। তো আমরা এটা ফিটিং করি, এরপরে বিস্তারিত আলাপ করি। তো আমরা পাওয়ার কেবলটি লাগালাম, সব কিছু ফিটিং করলাম। তো চলুন একবার অন করে দেখি। পাওয়ারটি অন হলো, দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লে চলে আসে, সম্পূর্ণ ক্লিয়ার আছে, আর কোনো কালারেও কোনো সমস্যা নেই। যদিও এটা কালারে কোনো সমস্যা আসেনি, আসছে শুধুমাত্র পাওয়ারের সমস্যা। তো আপনারা আসলে দেখতে পেলেন যে আমরা আসলে এখানে কি কাজ করেছি। আমরা খুব শর্টকাটে একটা মডিফাই দেখিয়েছি যে কিভাবে এখানে মডিফাই করা যায়। আমরা একটা পদ্ধতি দেখেছি, মডিফাই কিন্তু অনেকভাবে করা যায়। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।